আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তুষার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শকদের সাথে সৈকত ভাই আপনার পরিচয়। আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস করি। সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার এখানে? হ্যাঁ, আমার এখানে 6 মাস থেকে শুরু করে প্রেগনেন্ট পর্যন্ত পাবে দর্শক ভাইরা। আজকে কয়টা বাচ্চা দেখাবেন? আজকে আমি মাত্র 4টি গরু দেখাবো, 4টি হাই কোয়ালিটি। মুখের কথা নয়, দর্শক ভাইরা দেখলেই বুঝবে যে জাত মানে কতটা কোয়ালিটি। একটা মুন্ডি আছে আর 2টা হলিস্টিয়ান ফিজিয়ান আর একটা হলো আপনার রেড ফিজিয়ান। আচ্ছা সৈকত ভাই, চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শক বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা বাচ্চাটা। চলুন বিস্তারিত জানি। খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছেন। সৈকত ভাই 1 নম্বরে বকনা বাচ্চাটা জাত নম্বরটা? এটার জাত আছে, এটা হলিস্টিয়ান ফিজিয়ান এডিএল এর 225 নম্বর বুলের বাচ্চা। এর যে বুলটা আছে দর্শক ভাই হয়তো নেটে সার্চ দিলে পাবে। ওর মানে এর যে বাবা আছে তারও মনে করেন যে নাক মুখ সব গোলাপি। সর্বোচ্চ একটা পার্সেন্ট, এটা একটা পিওর একটা মুন্ডি। এটা কিন্তু ন্যাচারাল একটা মুন্ডি, একটা বকনা। এবং দেখেন আপনি চামড়াটা কতটা পাতলা, চাম সুসা কি পাতলা। এদিকে যদি আমি বললাম দেখেন কতটা সাদনা গরু, এদিকে দেখেন কতটা সফট। এই সফট নাহলে তো দুধ হবে না। মাছি লাগতেছে খুব। এই দেখেন কতটা সফট, দেখছেন? উলান পান সুন্দর, মানে পাটা গোলাপি, মুখ গোলাপি, মানে আপনার খুর পর্যন্ত গোলাপি। শিংটা তো উঠবে না, এর পুরোপুরি মুন্ডি আছে। উলান বান দেখান। নিপুল 4টা দেখছেন ঠিক আছে? 4টা নিপুল ঠিক আছে। এবার দর্শক ভাইদের আমি একটা কথা বলি, দর্শক ভাইরা হলিস্টিয়ান ফিজিয়ান সম্বন্ধে অনেকেই বুঝে না। এই দেখেন যে থুরা, এই যে থাই, এটা হলো অরিজিনাল ফিজিয়ানের একটা থাই। এটা যদি মোটা হয় তাহলে বুঝবেন শাহিওয়াল। হ্যাঁ, এই যে নিপুলগুলো দেখেন কতটা ফ্লেক্সিবল আছে। এটা হলো ফিজিয়ানের নিপুল, চ্যাপ্টার নিপুল হলো ফিজিয়ানের নিপুল। 1 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন তাহলে? এটার বয়স আছে 10 মাস। 10 মাস। দেখেন 10 মাসের গ্রোথটা অনেক সুন্দর হয়েছে। আপনার উচ্চতাটা বেশ ভালো, মানে লম্বা প্রকৃতির হবে। এটা পিওর একটা হলিস্টিয়ান ফিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা। দামটা কেমন চাচ্ছেন? এটা আমি সিঙ্গেলের দাম চাচ্ছি 1,05,000 টাকা। দাম দর কি করতে পারবে? জি, দরদাম করতে পারবে। বন্ধুরা 1 নম্বরে হলিস্টিয়ান ফিজিয়ান মুন্ডি বকনা বাচ্চার দাম শুনলেন 1,05,000। জি, দাম দর করে নিতে হবে। মাশাআল্লাহ 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। সৈকত ভাই 2 নম্বরে বকনা বাচ্চাটা জাত নম্বরটা? তুষার ভাই, আমার এই প্রোগ্রামের সেরা গরু হলো এটা। আমি এই ধরনের গরু এবার খুব কমই দেখেছি এই বছরে। এটা সর্বোচ্চ একটা মানের একটা বকনা। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে হ্যাঁ যেটা কতটা কোয়ালিটিফুল। এটার মায়ের দুধের রেকর্ড 32 লিটার ছিল। এটা এডিএল এর 225 নম্বর বুলের একটা বাচ্চা। মায়ের দুধের রেকর্ড 32 লিটার ছিল এটার। এবং আমি আশা রাখবো যে এই গরু ইনশাআল্লাহ আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে তো 20-এর উপরে দুধ এমনি দিবে এটা। মাজাটা দেখেন একদম স্ট্রেট মাজা, খুব সুন্দর। আপনার এই পশমগুলো কিন্তু অনেক সিল্কি। উলানটা দেখেন। জি, উলানটা দেখুন। নিপুল 4টা দেখছেন ঠিক আছে? ফ্লেক্সিবল আছে। নিপুল 4টা দেখেন, ফিজিয়ানের যেমন নিপুল হওয়ার দরকার আছে। শর্টটা দেখেন অনেক ভালো। দেখেন এটা কিন্তু অনেক শান্ত গরু। চামড়াগুলো কতটা সফট, কতটা সফট এদের চামড়া দেখছেন? এ দেখেন অনেক সফট এবং অনেক শান্ত একটা গরু। আপনি মাথাটা দেখেন, এটার বয়স আছে 9 মাস। মুখটা দেখেন একদম গোলাপি, চোখ গোলাপি, শিং যে উঠতেছে শিংটা গোলাপি, আপনার পায়ের খুঁটটা পর্যন্ত গোলাপি। 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন? এটার দাম আমি চাচ্ছি 1,12,000 টাকা। 2 নম্বর বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন 1,12,000 টাকা। 1,12,000। জি, দাম দর করে নিতে হবে। জি, কিছু দরদাম করতে পারবে। আর 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। সৈকত ভাই 3 নম্বরে বকনাটা জাত নম্বরটা? ভাই এটা একটা জাতে হলিস্টিয়ান ফিজিয়ান বকনা। এডিএল এর 1155 নম্বর বুলের একটা বকনা এটা। এটার বয়স আছে আপনার 9 মাস প্লাস বয়স আছে এটার। আপনি এটাও দেখেন সর্বোচ্চ একটা মানের একটা বকনা। মানে যারা গরু চিনে তাদের এত বিস্তারিত বলতে হবে না। আপনি দেখেন পাগুলো স্ট্রেট আছে, সাদা, খুরগুলা সাদা, মুখটা সাদা, আপনার
মাজাটা দেখেন অনেক চওড়া, আমার অন্যান্য গরুর তুলনায় এই গরুটার মাজাটা বেশি চওড়া। দেখি নিপুলটা। জি, নিপুলটা দেখেন। চারটা ঠিক আছে নিপুল? হ্যাঁ, চারটা নিপুল সুন্দর আছে এবং অনেক অনেক ঝোলানো, অনেক পশম এটার, অনেক ঝোলানো। সরান একটু, দেখা যাচ্ছে না। ঠিক আছে, নিপুল চারটে আছে, তো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। জি দেখেন অনেক সুন্দর নিপুল। তাহলে 3 নম্বরে বর্তা বাচ্চাটা বয়সটা হচ্ছে? এটার বয়স আছে 9 মাস প্লাস। 9 মাস প্লাস। খাওয়ার রুচিটাও সুন্দর আছে, যথেষ্ট কোয়ালিটিফুল। দামটা কেমন চাচ্ছেন? এটার দাম আমি চাচ্ছি 1,05,000 টাকা। 3 নম্বর বর্তা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা শুনেন 1,05,000। জি মাশাআল্লাহ। 4 নম্বরে সুন্দর একটা বর্তা বাচ্চা দেখছেন। সকাল ভাই 4 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা? এটার জাত হলো আপনার, এটা একটা রেড ফিজিয়ান একটা বকনা, আপনার এটা এসিআই জাস্টিন বীজের একটা বকনা। এটার বয়স আছে আপনার 9 থেকে 10 মাসের মধ্যে বয়স আছে। এই গরুটা দেখেন খুব ভালো একটা পার্সেন্টের বকনা, আপনার নাভি কম্বল নেই। হ্যাঁ, মাজাটা কিন্তু বেশ ভারী, অনেকটা লম্বা চড়া আছে। লম্বা চড়া এবং মাজাটা অনেক ভারী মাজা। আপনার দুধের ভ্যানগুলো অনেক স্পষ্ট, এখানে থেকে দেখতে পাবেন। লেজটা হাঁটুর উপরে আছে এবং ওলানগুলা দেখলে মনটাই ভরে যাবে, এত সুন্দর ওলান পাইছে এই বকনাটা। ভালো জায়গা দেখছি, ভালো জায়গা, এবং দুইটা পায়ের মধ্যে দেখেন স্পেসটা কত, জোনের নিচ থেকে কিন্তু আপনার শুরু হয়ে গেছে। দেখেন ওলানটা এত সুন্দর, ওলানটা এটা সিটানো, হ্যাঁ, মানে মন ভরা ওলান আর কি। লেজ কাটো আছে, পাগুলো একদম মিশে। আমার এখানে মাছির জন্য একটু মাছি। 4 নম্বরে বর্তা বাচ্চার বয়সটা কেমন হবে তাহলে? এটার বয়স আছে আপনার 9 মাস প্লাস। 9 মাস প্লাস। সুন্দর একটা বর্তা বাচ্চা দেখছেন, অনেকটা লম্বা চড়া, বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়। জি, আপনি এটা দেখেন, আপনার এই দাঁড়ানোর স্টাইলটা শুধু একটু দর্শক ভাইদের দেখাবেন, যারা গরু চিনে দাঁড়ানোর স্টাইলটা দেখলে বুঝতে হবে যে এটা দুধের গরু হবে কিনা। জাস্ট আপনার 2 পায়ের মাঝখানের স্পেসটা দর্শক ভাইদের দেখান। আচ্ছা, এই বাচ্চাটার দামটা? এটার দাম আমি রাখবো 95,000 টাকা। 4 নম্বরে বর্তা বাচ্চাটার দাম 95,000? জি, 95,000 টাকা। জি, সীমিত দরদাম করতে পারবে। আর আপনাদের প্রোগ্রামে আমি একটা কথা বলতে চাই, আমার 4টা গরুর দাম কিন্তু আমি বিভিন্নভাবে 4টা দিয়েছি। যদি কোনো দর্শক ভাই একসাথে 4টা নিতে চাই, লট আকারে যদি নিতে চাই, তাহলে আমি কোনো দরদাম রাখবো না, 4টা এভারেজে 95,000 করে রাখবো। তো বন্ধুরা শুনলেন, 4টা বর্তা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন, তাহলে সেক্ষেত্রে প্রতিটি বর্তা লটের দাম আসবে 95,000 করে। জি। সৈকত ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। ভাইজান, দর্শকদের উদ্দেশ্যে প্রতিবারের ন্যায় আমি একটি কথাই বলবো যে আপনারা আগে জাত মান চিনেন, তারপরে গরু লালন পালন করেন। ভাই 10টা গরুর না, আপনি 3-4টা গরু লালন পালন করেন, সর্বোচ্চ কোয়ালিটি দেখে গরু ক্রয় করবেন। আজকে আমি দর্শক ভাইদের যে 4টা গরু দেখাচ্ছি, 3টে এডিএল বীজের, একটা হলো এসিআই বীজের, এইগুলা সর্বোচ্চ মানের একটা গরু। আমি যদি এইসব গরুকে যদি বলি আর দুধের মালিক আল্লাহ, তবে আমি যদি আইডিয়া করে বলি, আমার বিশ্বাস এসব গরু প্রত্যেকটা গরু আপনার 20-এর উপরে দুধ থাকবে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে আমি মানে নির্দ্বিধায় 90% আপ বলতে পারবো। এবং আমার বিশ্বাস যে আমার একটা ভেটেরিনারি সার্জন এই গরুগুলো উনি যদি দেখে, উনি আশা করি আমার কথার সাথে একমত হবেন। আর যারা আসতে পারবে তারা তো এসে দেখে শুনে নিচ্ছে। আর যারা, আমি সবাইকে বলবো যে ভাই আপনারা এখানে আসেন, কারণ ক্যামেরাতে ভালো গরুগুলো আমি তুলনামূলক দেখছি, ভালো গরুগুলো ক্যামেরাতে ফুটে কম, খারাপ গরু, ছোট্ট একটা গরু অনেক ভালোভাবে ফুটে। তো এইসব গরু সামনাসামনি এসে কেউ রেখে যাবে না। আপনারা বাস্তবে এখানে আসেন, কারো টাকা নিয়ে আসতে হবে না, জাস্ট আপনারা গাড়ি ভাড়ার টাকাটা শুধু নিয়ে আসবেন। এখানে গরু পছন্দ হবে, আপনি ব্যাংকের মাধ্যমে চেক নিয়ে আসবেন, চেকের লেনদেন করে চলে যাবেন। আর এখান তো যারা প্রবাসে থাকে বা কোনো কারণে আসতে পারবে না, তাদের জন্য আমার প্রতিবারের ন্যায় ক্যাশ অন ডেলিভারির সুবিধাটা থাকবে। আমি তাদের বাসায় গরু পৌঁছে দিব, গরু এখানে ভিডিও করে দেখাবো, ইঞ্চি টেপ দিয়ে মেপে দিব, কোনো কনফিউশন রাখবো না আমি। তার বাসায় পৌঁছানোর পর সে যদি দেখে হ্যাঁ আমি যা দেখেছি তাই পাইছি, গরু সুস্থ সবল আছে, তাহলে আমাকে টাকা দিবে, আদারওয়াইজ আমার গরু আমাকে ফেরত দিয়ে দিবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।